হ্যালো বন্ধুরা, ওয়েলকাম করছি নতুন আরেকটি ভিডিওতে। দেখো বন্ধুরা, এখানে একটি খালি বাস্কেট নিয়েছি, কিছুটা বিকেলস কানেক্ট করব। তো বন্ধুরা চলো আমরা খুঁজে দেখি কোথায় বিকেলস পাওয়া যায়। একটু সামনের দিকে যাব। ওয়াও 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 বন্ধুরা, প্রথমেই একটি পুলিশ কার পেয়ে গেছি। পুলিশ কারটি একটু চালিয়ে দেখবো। এটিকে আমরা বাস্কেটে কানেক্ট করে নিলাম, তারপরে দেখবো আর কি রয়েছে। ওয়াও ওয়াও, একটি অ্যাম্বুলেন্স পেয়ে গেলাম। এটিকে আমরা বাস্কেটে নিয়ে নিব, তারপর একটু সামনের দিকে যাব। ওয়াও ওয়াও, একটি ডিজিটাল রিক্সা পেয়ে গেছি বন্ধুরা। এটিকে একটু চালিয়ে নেব। চমৎকার একটি রিক্সা পেয়ে গেছি, এটিকে আমরা বাস্কেটে নিয়ে নেব। এটিকেও কানেক্ট করে নিলাম, তারপরে ওয়াও ওয়াও, এখানে পড়ে আছে একটি বাইসাইকেল। চমৎকার একটি কালারের বাইসাইকেল পেয়ে গেলাম। তো এটিকে আমরা চালিয়ে দেখব। ওয়াও, বাইসাইকেলটি খুবই চমৎকার। এখানে শিবা স্টিকার লাগানো আছে, তো আমরা এটিকেও কানেক্ট করে নেব। তারপর একটু সামনের দিকে যাব। ওয়াও ওয়াও, একসাথে এখানে দুটি গাড়ি পড়ে আছে, একটি আর্মি জিপ, দুটি টয় একসাথে পেয়ে গেলাম বন্ধুরা। এটিকে নিয়ে নিলাম। এটি একটি মিক্সচার ট্রাক, এটিকেও নিয়ে নেব। তারপরে যাব একটু সামনের দিকে। ওয়াও, একটি রেসিং কার পেয়ে গেলাম। চমৎকার একটি রেসিং কার বন্ধুরা, এটিকেও নিয়ে নিব বাস্কেটে। তারপর ওয়াও বন্ধুরা, একটি বিনটন স্টিকারওয়ালা একটি ডবল ডিকার বাস পেয়ে গেছি। চমৎকার একটি বাস, ডবল ডিকার একটি বাস পেয়ে গেলাম বন্ধুরা। এটিকে আমরা নিয়ে নিব, একটু চালিয়ে দেখি। চমৎকার চললো, এটিকে আমরা বাস্কেটে নিয়ে নিলাম। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ। দেখা হবে আরেকটি ভিডিওতে।